তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যানন ইউএস 200D Mark II অলরেডি কিন্তু আমাদের শোরুমে আছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের পণ্যগুলি আসলে 110% জেনুইন পণ্য, অরিজিনাল ইনটেক পণ্য চেনার উপায়। যখনই অন করা হবে টাইম ডেট ল্যাঙ্গুয়েজটা চলে আসবে, এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার পাশাপাশি 1 বছরের ফুল পার্টস গ্যারান্টি, 5 বছর সার্ভিস এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। যারা ওয়াজ মাহফিলের ভিডিও করতে চান, যাদের বাজেট একেবারে অল্প, তাদের জন্য এই যে বেস্ট ক্যামেরা ক্যানন ইউএস 200D Mark II অথবা ক্যানন 250D ক্যামেরাটা আপনারা দেখতে পারেন। এখনই অন করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু টাইম ডেট ল্যাঙ্গুয়েজটা চলে আসছে। এটা সেট আপ করতে হবে। এটা সেট আপ করা মানেই ক্যামেরা ইউজ। এটা সেট আপ করে আমরা কাউসার ভাইকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন ক্যানন ইউএস 200D Mark II। ক্যানন ইউএস 200D Mark II ক্যামেরাটা আজকে আমরা আনবক্সিং করব। তার পাশাপাশি এটার আপডেট প্রাইস দিব। এখানে কিন্তু অরিজিনাল এক্সট্রিম প্রো 128GB কার্ড আছে এবং তার পাশাপাশি 50 প্রাইম IS STM 1.8 যে লেন্সটা, ওই লেন্সটা আজকে আনবক্সিং করবো এবং আপডেট প্রাইস দিব। এগুলো কিন্তু নেওয়ার জন্য অলরেডি আমাদের শোরুমে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে সরাসরি চলে আসছে। মোহাম্মদ কাউসার ভাই কিন্তু অলরেডি গাজীপুর থেকে চলে আসছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও থেকে। আসলে কিভাবে আসলো, অল্প সময় আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলবো, তারপরে এগুলো আনবক্সিং করবো, আপডেট প্রাইসটা দিব। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। তো আমি আসছি ভাইয়ের ভিডিও দেখে। তো অনেক দিন ধরে ভাইয়ের ভিডিও দেখতেছিলাম। তো আজকে টাকা হয়েছে, পরে আসছি গাজীপুর থেকে, অনেক দূর থেকে আসছি। তো ভাইয়ের অনেক ভালো লাগলো, ভালোই অরিজিনাল জিনিস দিছে। তো আপনারা আসতে পারেন, চাইলে ভালো পণ্য দিব, আশা করি আপনারা আসতে পারেন। তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন এবং অভিনন্দন। কাউসার ভাইয়ের জন্য রইল দোয়া। কাউসার ভাই যে উদ্দেশ্যে ক্যামেরাটা নিচ্ছে, ক্যামেরাটা একটু সেফটিভাবে ইউজ করেন, হ্যাঁ, উদ্দেশ্য যেন সফল হয়। তো বন্ধুরা দেখতে পারতেছেন ক্যানন ইউএস 200D Mark II। এটার সাথে কিন্তু আপনারা 18-55mm IS STM কিট লেন্স আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। ন্যানো ভার্সনের যে অরিজিনাল ন্যানো ভার্সনের যে লেন্সটা IS STM, ওই লেন্সটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু 24.1 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। আইএসওতে স্টিল পিকচার আপনারা 25,600 এবং ভিডিওতে 12,800 পেয়ে যাচ্ছেন। ডুয়েল পিক্সেল AF 4K ভিডিও হবে বন্ধুরা, দেখতে পারতেছেন 4K ভিডিও হবে। টাচ স্ক্রিন, ওয়াইফাই, ব্লুটুথ সব ধরনের অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। কথা না বাড়িয়ে এটা আজকে আমরা আনবক্সিং করব এবং আপডেট প্রাইস দেবো। কী কী পাচ্ছেন ওইটাও এক ঝলক দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারতেছেন ইউজার ম্যানুয়াল গাইড। প্রথমে কিন্তু আমার হাতে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল গাইড চলে আসলো এবং আমার হাতে বডিটা চলে আসলো। প্রথমে বডিটা দেখাই, বাদ বাকি অ্যাক্সেসরিজগুলো একটু পরে দেখাই। অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখতে পারতেছেন বন্ধুরা, অনেক সুন্দর জোস চমৎকার একটা বডি ক্যানন ইউএস 200D Mark II। ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়, তার পাশাপাশি যে কোনো ধরনের মাইক্রোফোন সাপোর্টেড এবং ইউএসবি কেবল আপনারা ইউজ করতে পারবেন, HDMI কেবল ইউজ করতে পারবেন। এখানে মুডগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে ফ্ল্যাশটা কিন্তু আসলে কাটার ভয় নেই, যখন প্রয়োজন তখন কিন্তু আপনি ফ্ল্যাশটা ওঠায় নিতে পারেন। এবং এখানে কিন্তু ব্যাটারি চেম্বারটা, এখানে মেমোরি স্লটটা কিন্তু এখানে মেড ইনটা যদি আমি একটু বলতে চাই, মেড ইন তাইওয়ান। ক্যানন ইউএস 200D Mark II ক্যামেরাটা মেড ইন তাইওয়ান। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি প্রাইসটা বলতে চাই, এই মুহূর্তে আপডেট প্রাইস, এই মুহূর্তে ক্যানন ইউএস 200D Mark II ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে 74,000 টাকা। ক্যানন ইউএস 200D Mark II ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে লেন্স সহ কিন্তু 74,000 টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথা রাখবেন। এটা আমরা এখনই সেট আপ করবো, সেট আপ করে দেন তারপরে কাউসার ভাইয়ের হাতে দিব এবং এটাও দেখাচ্ছি। এবং আপডেট প্রাইস তো আসলে বলে দিলাম 74,000 টাকা। মেমোরি কার্ড এক্সট্রিম প্রো অরিজিনাল 4K যে মেমোরি কার্ডটা, প্রাইস কিন্তু অলরেডি কমলো। 128GB অরিজিনাল এক্সট্রিম প্রো 4K কার্ডের দাম 3200 টাকা। তার পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 50mm 50 প্রাইম, যেটা পোর্ট্রেট ছবি তোলার জন্য বেস্ট, 1.8 STM যে লেন্সটা, ওইটা আনবক্সিং করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার আপডেট প্রাইস যদি আমি বলতে চাই, মাত্র 13,500 টাকা। প্রাইস যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে। ইউজার ম্যানুয়াল গাইড পাচ্ছেন। তার পাশাপাশি এই যে আমার হাতে কিন্তু অলরেডি লেন্সটা চলে আসলো, দেখতে পারতেছেন অনেক সুন্দর কিউট একটা লেন্স। এটার আপডেট প্রাইস আমি যদি বলতে চাই 13,500 টাকা। প্রাইস যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে
এবং বড় ভাইরা কিন্তু এই যে একটা ব্যাগ দেখতে পারতেছেন, ক্যাটান ব্যাগ দেখেন, একেবারে কম্প্যাক্ট ছোট একটা ব্যাগ। একটি কিন্তু রেন কভার মানে রেনকোট আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে একটা বডি রাখতে পারবেন, একটা লেন্স সহ একটা বডি, দুইটা বডি ইউজ করতে পারবেন, দুইটা লেন্স অথবা দুইটা ফ্ল্যাশ, অনেক আনুষঙ্গিক জিনিস রাখতে পারবেন। এটা চাইলে আপনি খুলে রাখতে পারেন, হ্যাঁ আপনার ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারেন। ক্যাটান ব্যাগের আপডেট প্রাইস এই মুহূর্তে 1200 টাকা, প্রাইস আসলে কমলো। স্কুল কাঁধের ব্যাগ যেটাকে বলা হয়, ব্যাকপ্যাক বলা হয়, এটার প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। তো বন্ধুরা, ইয়াংটনের ভিডিও ট্রাইপড, যেটা ইয়াংটনের হাইড্রোলিক সিস্টেম যে ট্রাইপডটা 691, মডেলটা হচ্ছে 691, এটার আপডেট প্রাইস মাত্র 3500 টাকা। প্রাইস যে কোনো মুহূর্তে ভেরি করে, এই জিনিসটা আসলে মাথা রাখবেন। তো বন্ধুরা, এর সাথে আসলে কি কি পাচ্ছেন ওইটা যদি এক ঝলক দেখে, অরিজিনাল কিন্তু একটি বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল ইনটেক সিল করা কিন্তু একটি ব্যাটারি পাচ্ছেন, একটি কিন্তু এসি কট আপনারা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল একটি চার্জার পাচ্ছেন। এগুলো কিন্তু সাধারণত থাকে। ঢাকার বাহির থেকেও চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।